রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় ২৭ ফেব্রুয়ারি শুক্রবার দুপুরে ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে ভূমিকম্পের উৎপত্তি স্থল সাতক্ষীরা। দর্শক, এ নিয়ে এখনকার নিউজ আপডেটস, সঙ্গে আছি তামান্না খন্দকার। রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ৫.৪ বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের আবহাওয়াবিদ ফারজানা সুলতানা। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে উৎপত্তি স্থলে ভূমিকম্পের মাত্রা ৫.৩। বেলা ১টা ৫৪ দিকে এই ভূমিকম্প অনুভূত হয়েছে। কয়েক সেকেন্ড ধরে এই ভূমিকম্প স্থায়ী হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক হুমায়ুন আখতার জানান, পরপর ২ দফা এই ভূমিকম্প অনুভূত হয়। উৎপত্তিস্থল সাতক্ষীরা বলে তিনিও জানিয়েছেন। দর্শক, এই ছিল এখনকার নিউজ আপডেটস। আরও আপডেটস পেতে আমাদের সঙ্গেই থাকুন।